আমাদের এখানে গ্যাসের খনি সম্ভবত বের হয়েছে, আগুন ধরা দিলে আগুন ধরে যায়। আর এখানে প্রচুর গ্যাস উৎপাদন হচ্ছে এখানে। পুরোটাই একদম গ্যাসে পরিণত গ্যাসে। এখানে যাওয়া যাচ্ছে না, অনেক গন্ধ, এখানে অনেক গন্ধ বের হয়েছে। একদম সব জায়গাতে বের হচ্ছে, মাটি ফেটে বের হয়ে যাচ্ছে, মাটি ফেটে একদম বের হয়ে যাচ্ছে অনেক। একদম ফুটে বুন্দই হচ্ছে না, একদম আটটানো যাচ্ছে না, যেখান দিয়ে সেখান দিয়ে বের হচ্ছে, যেখান দিয়ে সেখান দিয়ে বের হচ্ছে। প্রত্যেকটা জায়গায় একই অবস্থা।